শীতের সকাল, বিকেল, সন্ধে, রাত, বাতাসে ধোঁয়াশা, ভোরের কুয়াশা, গায়ে গরমের পোশাক, কিন্তু সকালে কম্বলের নিচ থেকে বেরোতেই উৎপাত শুরু। হেঁচেই চলেছেন তো একের পর এক, গুনেও শেষ হচ্ছে না। নাক বন্ধ, কাঁচা জল পড়া শুরু, সঙ্গে কাশি। কি ভাবছেন, ঠান্ডা লেগেছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে? না, এই সমাধান সাময়িক। কারণ এই হাঁচি কাশি অ্যালার্জির, সতর্ক না হলে ঘোর বিপদ। কোথায় লুকিয়ে বিপদ? চিকিৎসকদের দাবি আমাদের জীবনযাত্রাতে লুকিয়ে রয়েছে সেই বিপদ। ঠান্ডা আটকাতে জানলা দরজা বন্ধ, মশার উৎপাত আটকাতে মশার কয়েল, ঘর শুকনো, মশার কয়েলে ক্ষতিকর রাসায়নিক, এই দুই মিলিয়ে ঘোর বিপদ। নাক বন্ধ, বারবার হাঁচি, চোখ লাল, সারা বছর সর্দি। বিশেষত বাচ্চাদের বা ইয়াং অ্যাডাল্ট এই যে মশার ধূপ বা এই যে মসকিউটো রেপিলিয়েন্ট, এই যে কেমিক্যালগুলো ইউজ হয়, তার থেকে অ্যালার্জি থাকে। ডিওডোরেন্টও মারাত্মক বিপদ, এমনটাই দাবি চিকিৎসকদের। উগ্র গন্ধ আনতে ব্যবহার করা হয় এক প্রকার রাসায়নিক, নাকে ঢুকলেই ব্যাস। ধরুন ডিওডোরেন্ট, এই ডিওডোরেন্টও বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করা হয় এবং এর গন্ধটা খুব স্ট্রং হয়। এটার থেকেও কারোর কারোর অ্যালার্জি থাকে। চিকিৎসকদের দাবি বিছানার চাদরেও বিপদ। চাদরে থাকে ইচমাইট নামক এক প্রকার মাইক্রোস্কোপিক পোকা, যা অ্যালার্জির অন্যতম কারণ। ঠান্ডা জলে বিছানার চাদর কাচলে এই পোকা মরে না, ফলে দীর্ঘদিন চাদর না পাল্টালে এবং সপ্তাহে একদিন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা গরম জলে চাদর ভিজিয়ে না কাচলে ঘোর বিপদ। অ্যালার্জি অ্যাটাকের দীর্ঘমেয়াদী ক্ষতি কি? চিকিৎসকদের দাবি সতর্ক না হলে হাঁপানি অনিবার্য। বাচ্চা হোক বা বুড়ো, সিওপিডিতে ভুগতে হবে। ব্লাড প্রেশার বাড়বে, রাতের ঘুম কমে যাবে কর্মক্ষমতা, ফুসফুসের দফা রফা। আমি তো বলবো যে আপনি মশারি টাঙিয়ে শুন, আপনি ওগুলো ব্যবহার করবেন না। বাচ্চাদের বিশেষ করে এই বাচ্চাদের অ্যাজমা ইজ এ রিয়েলি গ্রেট ডিজিজ। অ্যালার্জি আটকাতে চিকিৎসকদের 3 দাওয়ায়। মশা মারার ধূপ ব্যবহার করা চলবে না, ডিওডোরেন্ট যতটা সম্ভব কম মাখতে হবে, বিছানার চাদর সপ্তাহে 1 দিন গরম জলে ভালো করে কাচতেই হবে। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা। 3 দাওয়াই সম্পর্কে আরো জানুন, ফোন করুন 2234242439180087 এই দুটো নাম্বারে। এক্সপার্ট ডক্টরদের সঙ্গে পরিচয় করিয়ে দিই যারা কথা বলবেন আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দুজন ইএনটি স্পেশালিস্ট আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন, ডক্টর দৈপায়ন মুখার্জি আমার বাঁদিকে এবং ডক্টর উৎপল জানা আমার ডান দিকে, দুজনেই আবার অধ্যাপকও। আমি আসবো প্রথমেই ডক্টর মুখার্জির কাছে। ডক্টর মুখার্জি, আমরা এই 3 দাওয়াইয়ের কথা বলছি। প্রথমত আমি জানতে চাইবো যে বিছানার চাদর, পর্দা ইত্যাদি এবং ক্লোজড এই মুহূর্তে শীতকালে যা থাকে, কি ধরনের ক্ষতি হয় আমাদের? দেখুন, অ্যালার্জি এই ব্যাপারটা, এটা কারুর একটা হাইপার সেন্সিটিভিটি থাকে। এমন নয় কোনো একটা জিনিসে 100 জনের মধ্যে সবারই ক্ষতি হচ্ছে, কিন্তু যার যে বিষয়ে হাইপার সেন্সিটিভিটি থাকে তার এই প্রবণতাটা এবং অ্যালার্জির থেকে যে অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই যে 3টে জিনিস দেখানো হলো, এর মধ্যে যেটা ডিওডোরেন্ট আছে, এই ডিওডোরেন্টের মধ্যে কতগুলো খুব স্ট্রং অর্ডার থাকে, আর তার মধ্যে একটা এরোসল থাকে। এবার যখন স্প্রে করা হয়, ওই স্প্রেটার সাথে সাথে একটা অংশ নাকের মধ্যে ঢুকে যায় এবং নাকের মিউকোসার মধ্যে ওটা আটকে যায়। এবার যার হাইপার সেন্সিটিভিটি আছে, প্রথমবারের এক্সপোজারেই তার শরীরে কতগুলো অ্যান্টিবডি তৈরি হয়। এবার তারপরে যখন আবার সে স্প্রে দিচ্ছে, সঙ্গে সঙ্গে একটা ইনফ্লামেটরি রিয়াকশান হয় এবং এই হাঁচি, সর্দি, কাশি এইগুলো চলতে থাকে। নেক্সট হচ্ছে মসকিউটো রিপেলেন্ট। এই মসকিউটো রিপেলেন্টের মধ্যে যেটা থাকে, একটা ডিট বলে একটা জিনিস থাকে, হ্যাঁ, ডাইইথাইল টলবোনাইড। এর থেকেও যেটা হয়, কারোর যদি সাসেপ্টিবিলিটি থাকে বা হাইপার সেন্সিটিভিটি থাকে, তারও অ্যালার্জি হয় এবং তখন হাঁচি, নাক থেকে জল গড়ানো, বারবার সর্দি কাশি লাগা, চোখ লাল হয়ে যাওয়া, এই পসিবিলিটিগুলো থাকে। এটার জন্য ওয়েদারের উপর নির্ভর করতে হয় না? না, এর সঙ্গে সারা বছরই এগুলো থেকে হতে পারে, বিছানার চাদর থেকে পর্দা ইত্যাদি, মসকিউটো কয়েল, সবকিছু থেকে। আমি আপনার কাছে জানতে চাইবো ডক্টর জানা, তো এই ধরনের জিনিসগুলো অত্যন্ত ক্ষতিকারক, হাঁপানি পর্যন্ত হতে পারে। এটা কি বাচ্চাদের ক্ষেত্রে বেশি প্রভাব ফেলে? হ্যাঁ, নিশ্চয়ই। বাচ্চাদের মিউকাস মেমব্রেন বা রেসপিরেটরি যে মিউকাস মেমব্রেন আছে, সেগুলো খুব বেশি সেন্সিটিভ হয়। তাদের অ্যান্টিবডি তৈরি করার প্রবণতা অনেক বেশি থাকে এবং বাচ্চাদের এগুলো খুবই বেশি হয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চা একটু বড় হলে সেগুলো কমে গেছে এবং পরবর্তীকালে দেখা যায় আবার কোনো ক্ষেত্রে ফিরে আসছে।
আবার অনেক ক্ষেত্রে নাও ফিরে আসতে পারে। ঠিকই। এই ইচ মাইট যে আমরা জীবাণুর নাম শুনলাম সে সম্পর্কে আমি জানবো ডিটেল, তার আগে ফোনে কেউ এসে গিয়েছেন, বলুন। হ্যালো, হ্যাঁ, আমি বলছি বনগা থেকে শ্রাবন্তী সাহা। একটু জোরে বলবেন প্লিজ। হ্যাঁ, আমি বনগা থেকে শ্রাবন্তী সাহা বলছি। বলুন। হ্যাঁ, বলছি যে আমার বাচ্চার এই 6.5 বছর বয়স, প্রচন্ড কাশছে 6-7 মাস ধরে। এটা কি অ্যালার্জির কাশি না এমনি ঠান্ডা লাগার কাশি? প্রচন্ড আপনি কাশছে। ডাক্তার দেখিয়েছেন নিশ্চয়ই? হ্যাঁ, আমি ডাক্তার দেখিয়েছিলাম, মানে বড় ডাক্তারই কলকাতায় ভাস্করমণি চ্যাটার্জিকে দেখিয়েছিলাম, তো তিনি অনেক ইনহেলার দিয়েছেন। তো এটা কি ঠান্ডার কি না ঠিক বুঝতে পারছি বুঝতে, না। আপনি শুনতে থাকুন, উত্তর পাবেন, শুনতে থাকুন আপনি। আর কে বলছেন? শুভ সন্ধ্যা পিউ। শুভ সন্ধ্যা। আমি নিউ ব্যারাকপুর থেকে সুরজিৎ হালদার বলছি। বলুন। ডাক্তারবাবু যেরকম বললেন যে মশারি টাঙিয়ে আমাদের শুতে হবে, কিন্তু সন্ধ্যাবেলাতে আমরা মশারি টাঙিয়ে বসতে পারবো না। তো যেরকম শুনছি বিভিন্ন কয়েল এবং মশা মারার তেল, এ তো আমাদের পক্ষে বিপদ। তাহলে সন্ধ্যাবেলাতে আমরা কি করে থাকবো, যদি একটু বলে দেন। ধন্যবাদ। শুনতে থাকুন, ধন্যবাদ আপনাকে। ডক্টর জানার কাছে আসবো একেবারে শুরুতেই। 6 মাস ধরে 6.5 বছরের বাচ্চা কাশছে, এটা কি অ্যালার্জি হতে পারে? হ্যাঁ, অ্যালার্জি তো হতে পারে। অ্যালার্জি হওয়াটাই সবচেয়ে প্রধান কারণ হতে পারে, তবে এর সাথে আরও অনেক কারণও থাকতে পারে, সেগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। শুধু অ্যালার্জির চিকিৎসা করে গেলাম, আরও অন্যান্য কারণ, তার লাংসেরও কোনো প্রবলেম থাকতে পারে। ইভিন অনেক সময় দেখা যায় বাচ্চাদের একটা অনেক সময় লাংসের ফরেন বডি হয়তো কোনো সময় ইনহেল করে ঢুকেছিল, সেটাও একটা খুব সিরিয়াস প্রবলেম করতে পারে, সেটাও মাথায় রাখতে পারে। এছাড়া অনেক সময় বাচ্চাদের অ্যাসিড রিফ্লাক্স হয়, সেটাও কারণেও একটা কাশি হতে সেটা পারে। কিভাবে, মানে সেটা কি খাওয়া থেকে হয়? সেটা খাওয়ার পরে শোয়ার সময় শুলেই আর কি অনেক সময় অ্যাসিড যেগুলো পেটে তৈরি হয় সেগুলো গলার কাছে চলে আসে, গলাকে খুব ইরিটেট করে, খুসখুস করে খুসখুস করে আর কাশি হতে পারে। আচ্ছা, এছাড়া আরো অনেক কাশি কারণ আছে, সেটা তো ঠিক না দেখে এখনই বলা মুশকিল। Exactly. সুতরাং আপনি যদি চিকিৎসককে দেখিয়ে থাকেন তাহলে আরো একবার অন্য কোনো চিকিৎসকের পরামর্শ আপনি নিয়ে দেখতেই পারেন। সন্ধেবেলায় সত্যি মশারি টাঙিয়ে বসে থাকা খুব বিরক্তিকর একটা ব্যাপার। এটা একটা ব্যাপার হচ্ছে, এর মানে কিন্তু তা নয় যে কোনো মসকিটো রিপেলেন্ট চলবে না। আমি ওই জন্য প্রথমেই বললাম, যাদের হাইপার সেন্সিটিভিটি আছে, হয়তো দেখা যাবে 100 জনের মধ্যে 1 জনের এইটাতে হাইপার সেন্সিটিভিটি আছে, তাই বাকি 99 জন যদি মসকিটো রিপেলেন্ট ইউজ করে তাদের সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু যাদের হাইপার সেন্সিটিভিটি আছে তাদের সেটা অ্যাভয়েড করাই ভালো। এটা নিজেকেই বুঝতে হবে যে আমার সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে, সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আরো কেউ রয়েছেন ফোনে, বলুন। হ্যালো, হ্যাঁ বলুন। বলছি আমি শুভঙ্কর গুহ, রনি গুহ, ব্যানার্জিপাড়া কুদঘাট থেকে বলছি আমি এই 2 দিন আগে বিছনার চাদর ওইরকম ঝেড়ে আমি কাচার সময় হঠাৎ করে তারপর থেকে হাঁচি শুরু হয়ে যায়, এখন গলাটাও খুব ব্যথা। আর ওই যে মসকিউটো সম্বন্ধে বলছেন, আমরা তো টালিগঞ্জে তো মশার তেল ছাড়া তো চলতেই পাচ্ছি না, তা মশার তেলটা কি ব্যবহার করা যাবে? আর আমার এই অ্যালার্জির ব্যাপারে যদি কিছু বলেন। শুনতে থাকুন। আর কে আছেন? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি বোলপুর থেকে বলছি। বলুন। হ্যাঁ, আমার এই 1 মাস হলো সিজার হয়েছে, তো আমি এরকম সর্দি কাশিতে ভুগছি, যদিও এগুলো ব্যবহার করছি না আমি, তো তাহলেও সর্দি এসব লেগে যাচ্ছে। শুনতে থাকুন। আপনি 1 মাস ধরেই হচ্ছে সর্দি? না, শুনতে থাকুন, ডক্টর জানা। প্রথম প্রশ্নের উত্তরটা আগে দিয়ে দিন। উনি বিছানার চাদর ঝেড়ে কাচতে গিয়ে হাঁচি এবং সেটার পরে গলা ব্যথা, মানে এটা অ্যালার্জির লক্ষণ কিনা? হ্যাঁ, এটা অ্যালার্জির লক্ষণই বলতে হবে। শীতকালে অনেক সময় আমরা যখন পুরনো বিশেষত লেপ তোষকগুলো ইউজ করি, এর মধ্যে ওই মানে ডাস্ট যেগুলো থাকে আর তার মধ্যে ওই ইচ মাইট, যেটা এবং সারা বছর ওগুলো একটা জায়গায় স্টোর করা থাকে, বেরোনো হয়। আমাদের যদি অভ্যাস আছে যে মানে ইউজ করার আগে একটু রোদে দিলে অনেকগুলো ওগুলো কিছুটা মরে যায় বটে, কিন্তু তার সত্ত্বেও ওর মধ্যে অনেক কিছুই থাকে আর কি। সেই জন্য প্রথম ইউজ করার সময় তো দেখা যায় প্রত্যেকেরই একটুখানি হাঁচি টাচি কষ্ট বেশি হচ্ছে আর কি। তো এইগুলো আমি ইচ মাইট সম্পর্কে জানতে চাইবো। এই ইচ মাইট যেগুলো ধরুন ওই পুরনো লেপে বা কম্বল যেগুলো ঢোকানো ছিল ভেতরে, সেখান থেকে বের করা হলো বা চাদরে, সেটা কিভাবে আমাদের শরীরে ঢোকে, কি ধরনের সমস্যা হয়? দেখুন, ইচমাইট এটা কি পোকার মতো দেখতে? না, এটা খালি চোখে দেখা যাবে না, এটা মাইক্রোস্কোপিক, কিন্তু এক ধরনের পোকা। মাইট মানে পোকা। এবার এটা মূলত থাকে যে পর্দা অনেক দিন ধরে ঝুলছে, বা যে কারুর বাড়িতে যদি কার্পেট থাকে, বা যারা একই বিছনার চাদর বা বালিশের চাদর অনেক দিন ধরে ইউজ করে। এটা বোঝা যাবে কি করে যে এর থেকে অ্যালার্জি হচ্ছে? যে সারা রাত্রি শুয়ে থাকার পর সকালবেলা উঠেই তার হাঁচি শুরু হচ্ছে, বা নাক দিয়ে জল পড়ছে, চোখ লাল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে মানে মেন ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে শোবার যে চাদর, শোবার ঘরের চাদর, এটা
ডে টু ডে চেঞ্জ করা ভালো। আর এই কার্পেট এই জিনিসগুলো যদি থাকে তাহলে ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করলে বেটার হবে। আচ্ছা, ফোনে কেউ রয়েছেন, চটপট শুনি, বলুন। হ্যালো, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। আচ্ছা, আমার বাড়িতে 14টা বিড়াল এবং একটা কুকুর আছে। আমি সকাল থেকে 24 ঘন্টা মসকিউটো কয়েল এবং বোর্ডের মসকিউটো তেলটা জ্বালিয়ে রাখি। এটা কি আগামী দিনে ভবিষ্যতের পক্ষে কি খুবই ক্ষতিকারক? এটাই শুনতে আমার থাকুন, খুব গুরুত্বপূর্ণ, শুনতে থাকুন।